বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি পূজা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা একটু একটু বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা মানে কে করবে। এই যে দেখো আমার সাথে রয়েছে তোমাদের দাদা ভাই। ও আজকে ভিডিওটা করে দেবে আমাকে। আর তার জন্য লাগবে হচ্ছে এটা, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে সার্চিং চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। মানে ওর নাকে আমি সুড়সুড়ি দেবো, তুমিও দেবে তোমার নাকে। আর দেখো মানে না, আমার তো হয় না। তুমি দেবে হ্যাঁচো করাতে পারো কি দেখে আচ্ছা তাই। আর আমার তো নাকে একদমই হ্যাঁচো হয় না, মানে কোনো মানে ঝাল মশলার একটা সেন্ট পেলে তখনই যা হয়, নাহলে কিন্তু আমার নাক থেকে একটুও মানে মানে হ্যাঁচি হবেই না। আর এক সর্দি লেগে গেলে, যখন খুব ঠান্ডা লাগে সর্দি হয়, তখনই যা হ্যাঁচোটা হয়। তো এছাড়া কিন্তু আমার হ্যাঁচো হতে চায় না। তো বড়রা আমার প্রণাম নিও, আর ছোটোটা আমার থেকে অনেক অনেক ভালোবাসা নিও। তো চলো আজকে ব্লগ ঠিক নয়, একটা ভিডিও। হাঁচি হাঁচি, ওই হাঁচো আর হ্যাঁচি না হলো। তো চলো ভিডিওটা তোমরা প্রথম থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আর ওর হয়েছিল দুদিন আগে থেকে না, এতটা জ্বর হয়েছিল, তো জ্বরের জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো জ্বর হয়েছিল আর সর্দি, মানে সমস্ত সব কিছু একসঙ্গে ধরে নিয়েছিল। মানে ওষুধ খেয়ে এখন আপাতত ঠিকঠাক রয়েছে। কি ঠিক আছে? ঠিক আছে। তো এখন মোটামুটি ঠিকঠাক আছে। সামনেই পুজো আসছে, মানে জানি না কী হবে। আর এই ঠান্ডা সর্দি, মানে এই যে জ্বরটা হচ্ছে না, মানে এই জ্বরটা হলে মোটামুটি এখন 3 দিন 4 দিন এখন শুয়ে পড়ে থাকতে হবে বিছানাতে। দুদিন ভোর বিছানায় শুয়েছিল। তাই চলো ওর নাকে এখন সুড়সুড়িটা দেবো। আর ও কতবার হাঁচি করতে পারে সেটাই দেখা যাক। আমার তো হয় না, আমার হবেই না। তুমি আমার হাঁচি করে দেখাও আমারটা। হ্যাঁ দেখাবো। তো চলো ক্যামেরাটা আমি সেট করে দিই। ওই যে কাশি ঢকঢক করছে। তো চলো আমি ক্যামেরাটা সেট করি, তোমরা দেখতে থাকো। তো চলো ওর নাকে দেবো, সরেছো। ওর নাকে দেবো, ওর সুড়সুড়ি লাগে কিনা দেখবো। কতবার বড় পালক নিচে, এটা হচ্ছে কি বাইরের পালক? না, বগের। সত্যি বগের? কোথা থেকে বগের পালক জোগাড় করে নিয়ে এসছে? তোমরা গুনবে কটা হচ্ছে। একটা এখন হয়নি। সর্দি এসে গেল। আমার গায়ে কথা সর্দি পড়ে, আমি সরে যাবো আগে থেকে বাবা। আর তার আগে বলে দিই যে যাদের ভিডিওটা ভালো না যদি লেগে থাকে, ভিডিওটা অন্তত স্কিপ করে চলে যেও। অন্য আমার অনেক চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তারা সেই ভিডিওগুলো দেখে নিও, যেগুলো তোমাদের দেখা নেই। যদি না এই ভিডিওটা ভালো লেগে থাকে, আর যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। কটা হলো? সে তো কেসেই যাচ্ছে ঢক ঢক করে, হাঁচছি আর হচ্ছে না। ঠিক আছে। হ্যাঁ জল এসে গেছে। এই পালক দিয়ে না কানে যদি সুড়সুড়ি দেওয়া যায়, দারুণ লাগে। উফ, মানে কি যে শান্তি লাগে বলে বোঝানো যাবে না, এতটাই শান্তি লাগে কানে যদি এই পালক দিয়ে সুড়সুড়ি দেওয়া যায়। যেহেতু নাকে দিচ্ছি এই পালকটা ফেলে দিতে হবে, লাগবে না এই পালকটা। হয়েছে একটা, হয়েছে একটা, হয়েছে একটা। কেঁদে ফেলছে, কেঁদে একটা হয়েছে। হবে নাকি? হ্যাঁ সর্দি করলে হাঁচি করলে কিন্তু বেশ ও
আমার হাত কনকন করছে, ওর হাঁচি আর হচ্ছে না, হাঁচি আর হচ্ছে না। সেই সেই ইয়ের মায়ের মতন, ওটা কি বল্টুর মায়ের মতন এমন হ্যাঁচি করবে একদম মুড়ি গিয়ে একদম মুখে জাবড়ে যাবে। দূর হচ্ছে না, বেকার। নাক না অন্য কি? হ্যাঁ বাবারে, হবে না? বাহ, হ্যাঁ, আনাতে পারলে একটা হয়েছে। আর চেষ্টা করে দেখো আরেকটা। হ্যাঁ, বাবারে। তো তিনটে হলো আর কি। এদিকে দেখো দাম মেলে উঠবে এটা। পিয়া বলো, কি বলবো? আমাদের আর বানান বলো। এম আর এলে, আর এলে মানছি না, মানবো না। হোক একটা হোক, হোক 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 হোক। হবে না বন্ধুরা, এর দ্বারাই সম্ভব নয়। ওর দ্বারাই কেন, আমার দ্বারাতেও সম্ভব নয়। আমি অনেকবার চেষ্টা করেছি এই ভিডিওটা করার। এসব নাক না অনেক মানে দিয়ে তৈরি করা আছে, কি দিয়ে? অনেক রকম মানে মাল মেডিসিন দিয়ে তৈরি করা, ওই জন্যেই দেবে না একদম আমার নাকি। তো ভাইরাস হয়ে যাবে। সত্যি। হ্যাঁ, একজনের জিনিস একজনের। না দিতে নেই। তো অনেক চেষ্টা করার পরেও মনে হয় 2টো না 3টে মনে হয় হয়েছে, আর বেশি হয়নি। তো আর বেশি আমি ওকে নাকে দিচ্ছিও না, কোথায় আবার কী হয়ে যাবে, মানে ভিডিও করতে গিয়ে আর এক হয়ে যাবে। দরকার নেই, যেমন আছে তেমনই থাক বাবা। হ্যাঁ, কি কষ্ট হচ্ছে নাকি? না তো চোখ থেকে জল বেরিয়ে গেছে ওর। চলো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানি, হয়তো ভালো লাগেনি, কারণ হচ্ছে ওর তো হ্যাঁচি হচ্ছেই না। অনেকবার চেষ্টা করেছি হ্যাঁচিটা আনার, কিন্তু হচ্ছে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আর দেবো নাকি? আমার কোনো ব্যাপার না। আমার তো কিছুতেই হয় না, কিছুতেই হয় না। আমি যতই চেষ্টা করি না কেন আমার নাকে কিছুতেই হবে না, কিছুতেই হবে না, কেন জানি না। আমি এর আগেও একবার চেষ্টা করেছিলাম, আমি ও একসঙ্গে করেছিলাম একটা ভিডিও, কিছুতেই হয়নি আমার আসেই না। বললাম না যে আমার ঠান্ডা লাগলে সর্দি করলে তখনই যা হাঁচিটা হয়, তা হয় না। তো চলো আর বেশি ভিডিওটা বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দুবার বলে দিয়েছি এই কথাটা। তো চলো টাটা, টাটা দাও, টাটা।